আজ বন্ধুরা দুটো মোবাইলের সেপারেটার রিপেয়ার করব। এই একটা খুলেই রেখেছি, আর এই একটা, এই দুটোকেই রেডি করব। কমপ্লিটও হয়ে যাবে। দুটো হিটার খারাপ, খুলেছি, চেক করলাম, হিটারটাকে লাগাবো। তো বন্ধুরা, কোনো মোবাইলের সরঞ্জাম, যে কোনো সেপারেটার, হাওয়ার মেশিন, কম্বো মেশিন, এগুলো খারাপ হলে রিপেয়ার জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।